হাই ফ্রেন্ড, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি এক স্ন্যাক্স। এই স্ন্যাক্স বানাতে আমরা প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি, তারপরে চালের গুঁড়ো নিয়েছি, এরপর কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে এগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এগুলো মাখিয়ে নিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে আরও ভালো করে মাখাতে হবে। এবারে একটা লম্বা করে লেচি বানাতে হবে। আমরা এরকম লেচি দুটো বানিয়ে নিয়েছি, ভালো করে ডলে ডলে করে নিতে হবে। এবার আমরা একটা ছুরি দিয়ে এগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এরকমভাবে আমরা সবগুলো পিস পিস করে কেটে নেব। আর এই রেসিপিটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবার একটা কাঁটা চামচ দিয়ে সেইগুলোকে বিধিয়ে দিয়ে একটা ছিদ্র ছিদ্র ডিজাইন করে নিয়েছি। আপনারা যেরকম পারবেন সেরকম ডিজাইন করে নেবেন। আমি এরকমভাবেই ডিজাইনটা তৈরি করেছি। এবার এরকমভাবে সবগুলো ডিজাইন করে নেওয়ার পরে এর আমরা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম করে নিয়ে তাতে রিফাইন তেল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দেওয়ার পরে এবার আমরা তেলটা গরম করে নিয়ে সেই স্ন্যাক্সগুলো সবগুলো একটা একটা করে আমরা দিয়ে দেব। আর এটা অবশ্যই তোমরা বিকেলবেলা জলখাবার বা চায়ের সঙ্গে খেলে খুবই ভালো লাগবে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। এবার এক পিঠ হয়ে গেছে, এবার আমরা পরের পিঠটা উল্টে দেব। পরের পিঠটা উল্টে দিয়ে দেখো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা সবগুলো তুলে নেব। এরকম করে আমরা সবগুলো ভেজে নিয়েছি। এখানে আমি ধনেপাতা চাটনি দিয়ে সার্ভ করেছি। ধনেপাতার চাটনিটা দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলে এই ভিডিওটি দেখতে হবে।